পর সে আমারে কইল আমার শহরটা নাকি বড্ড ছোট, এইখানে থাকতে তার নাকি দম বন্ধ লাগছে। আমি তারে কইলাম, তাহলে আপনি কি চান? সে উত্তরে বলেছিল তার নাকি মুক্তি চাই। সেদিন আমি তাকে আটকাইতে পারিনি, শুধু অপলক দৃষ্টিতে তাকিয়েছিলাম। তার যাওয়ার পানে সে এতটাই নিষ্ঠুর, একবারও ফিরে তাকাইছিল না। তখন অনুভব করলাম বুকের বাঁ পাশটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে, চোখের কোণায় বিন্দু বিন্দু জমেছে, চারিদিকে কেমন শূন্যতা কাজ করছে। সমস্ত দুঃখ আজ জেঁকে বসেছে আমায়। মেঘেরাও অক্লান্ত মনে তাদের কান্না ঝরাচ্ছে, যদিও তাদের বৃষ্টির কণা আমার দেহে অনুভবহীন। তবু আমি প্রস্থান করিনি। বৃষ্টিস্নাত সন্ধ্যায় দাঁড়িয়ে রইলাম সেথায়, সে যদি ফিরে আসে এই আশায়। সন্ধ্যা ক্রমশ রাত্রির গভীরে যেন রূপ নিচ্ছে, তার সাথে বেড়ে চলেছে বৃষ্টি। তবে এর কোনো প্রভাব আমার উপর পড়ছে না। রাত বাড়ে, বৃষ্টির তোর বাড়ে, বাড়ে আমার মনের ভেতরে জমে থাকা কথার পাহাড়। যে মুক্তির স্বাদ নিতে সে আমায় একা ফেলে গেল, সেই মুক্তি কি আমায় এক অনন্ত বন্দিত্বের শিকল পরায়নি? আমি ভাবি, আমার এই ছোট শহরটা কি আসলে খুব ছোট ছিল, নাকি তার মনের আকাশটা আমার জন্য বড্ড বেশি ছোট হয়ে গিয়েছিল? আজ বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন তার সেই নিষ্ঠুর হয়ে ফিরে না তাকানোর স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। তবু আমি সরিনি, কারণ আমি জানি তার কাছে ফেরার কোনো পথ নেই, আর আমার কাছে তাকে ছাড়া অন্য কোনো গন্তব্য নেই। সবশেষে একই ঘরে ফিরি। আয়নায় নিজের ভেজা অবয়বটা দেখে মনে হয় আসলে কেউ কারোর জন্য মরে যায় না, শুধু তিলে তিলে মরে যায় বুকের ভেতরে সযত্নে লালন করা একটা রঙিন স্বপ্ন। সেই কবে বৃষ্টি মাথায় করে বাড়ি ফিরেছিলাম, আজ একা ভিজে ভিজে ফিরলাম। পার্থক্য শুধু এটুকুই, সেদিন সাথে আপনি ছিলেন বলে বৃষ্টিটা আশীর্বাদ মনে হয়েছিল, আর আজ আপনি নেই বলে এই প্রতিটি ফোঁটা যেন এক একটা বিষাক্ত তীরের মতো বিঁধছে। ভালো থাকবেন আপনার সেই বড় শহরে, বড় আকাশে, যেখানে অন্তত আপনার দম বন্ধ হবে না। আর আমি না হয় আমার এই ছোট্ট শহরে আপনার দেওয়া স্মৃতিগুলো নিয়ে একাই সংসার পেতে নেব।